बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अस्सलामु आलाइकुम कलरफुल थेके आमी सामिरा लाइवे चले एलाम। आज के मन एक एक्जैक्ट टाइम आसते पे एकटूखानी मन लेट कर खूब द्रुत कर अच्छा ये एक घूर एल खूब द्रुत कर जयन करब कारण हे आज के एकटू अंधकार एक पाशे अंधकार एक पाशे अंधकार ना यम लगे एगुलो लाइटगुलो की एक जाए अन करा जाए। अच्छा कैमरा टाच की एक ठीक है सबाई के वेलकाम कर आज के लाइवे कारण हे आज के सवार पचंद हे एक कटन आइटेम लाइव होते जाकुम असलम निशापू एक अन कर दिन ये अन करें पर अफ कर दिन अच्छा थक थक नष्ट हो जाए। हेलो आपू नो प्रॉब्लम क्लियर आपू तुम कैमन आछो अल्हम्दुलिल्लाह भलो आछि अल्हम्दुलिल्लाह महमूद आपू वालेकुम अस्सलाम चैती उर्मी हाय आपू ओके सब आपूदेरके आज के खूब ताड़ाताड़ी ताड़ाताड़ी हाँ ताड़ाताड़ी ताड़ाताड़ी हच्छे जयन करते हबे कारण हच्छे आज के कटन ये एखाने रखें ना आज के हे कटन आइटेम एक खिमार देखा जे खिमारटा खुबी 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 सवार पचंद किन्तु प्रथम बारे मत किन्तु खिमारटा माने न्यू एक डिजाइन एसछे न्यू डिजाइने हे कटन खिमारटा चले एसछे। सो आमी जानी जे आज के दूरे गेले किन्तु एकटु ई लागबे हाँ एटा एखाने दिए रखते भालो। अच्छा वालेकुम अस्सलाम शामी आपू एम डी आलमीन हेलो सोहाना अल्फिया हाय आपू सीमा खान हेलो आपू मानिया जारा तुटा तो लिखे दिए तो ओखने तो अच्छा थैंक यू सो माच आपू अर्डर आपू आमी जेटा अर्डर दी शेष हो जाए अल्लाह की बोलो। अच्छा कैमन आछो अल्हम्दुलिल्लाह भलो आछी आपू लॉन्ग जिलबाब कबे आनबेन लॉन्ग जिलबाब चले आसबे आज के किन्तु लॉन्ग जिलबाबेर मतोई देखाबो लॉन्ग खिमार। सो अनेकेई आछेन लॉन्ग खिमारगुलो खूब पछंद करेन आज के किन्तु शर्ट खिमार ना अर्थात आपनारा नर्माली जेटा आपनारा शपिंग मले पान बा बानिये नेन नर्माली हच्छे एकटा खिमार बानिये नेन बाट आज के आमी जेगुलो देखाबो जे खिमारगुलो सेगुलो हबे हच्छे फुल लेंथ खिमार अर्थात माथा थेके एकेबारे पा पर्यन्त थाकबे। सो जारा पंचाशा हा बावान्न चुवान्न छाप्पान्न आठान्न अनुजाई आपनारा आपनादेर बोरखार माप अनुजाई हच्छे आजकेर खिमारगुलो पेये जाबेन पंचाश आशिनी। अच्छा आपू तोमाके अनेक नाइस लागछे जेमी आपू थैंक यू जेमिर जायगाय दन्तस्य हये गेले आमार नाम हये जेतो। अच्छा आपू उइंगस आबाया फुल ब्लैक आनबा उइंगस आबाया ओके आपू तोमाके सुंदर लागछे थैंक यू तंजिला शर्मा ओके वालेकुम अस्सलाम आमार पराटार दाम सबकिछु बोले दिब सब आपूरा जयन करे फेलुक आज के सबकिछु बोले दिब आज के किन्तु कयेकटा कलर एसेछे ताई ना चारटा कलर चारटा पाँचटा डिजाइन माने फ्लोरल प्रिंटेर मध्ये अर्थात सबाई किन्तु आज के फ्लोरल प्रिंट निते पारबेन अनेक अनेक दिन पर मन हय फ्लोरल प्रिंट चले एलो कलरफुले ताई ना कारण कि आमार मन मतो पछंदई हय ना प्रिंट माने शुधु घुराई घुराई ना एइटा ना ओइटा एइटा ना ओइटा एइटा कमन ओइटा एरकम माने सबसमय एकदम चलते थाके। सो आज के जेहेतु अनेक आपूरा जयन कर फेले चारशो आपू जो जयन कर फिले देखान स्टार्ट कर फिलब कारण आपूरा बोलो आपू आगे देखिए फिलो ना हमें जयन हुए नहीं पाँचटा मिनट वेट करो ये क्योंकि एकटू वेट करी जान आपूरा सबाई जयन करार शुरू करते कारण अनेक आपूरा आसें जरा हे आसार पर मन करें आल्ला सब आपू देखा फिलसे हमें एम देखब ये एकटू वेट कर सब आपूरा द्रुत जयन कर फेले ही देखाना शुरू कर फिलब ओके चारशो आपू चले सो एखी आस्ते आस्ते देखाना शुरू करी तरह आगे देखान आगे एकटू डिवरि प्रसेसटा दी खूब सुंदर लागे आपू थैंक यू सो माच। अच्छा
অপশোরা লাগছে। আচ্ছা ঠিক আছে আপু, একটু বলে দেই, ঢাকার বাইরের আপুরা যারা আছেন তারা টেনশন করবেন না, তারা হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি দুটোই পাবেন। হোম ডেলিভারির ক্ষেত্রে আমরা কিন্তু ফুল বিকাশ নিয়ে থাকি, শুধু এইটুকু বললাম। আর যদি ক্যাশ অন নিতে চান সেক্ষেত্রে শুধুমাত্র 500 টাকা বিকাশ করেই কিন্তু প্রোডাক্টটা আপনি সুন্দরবন থেকে তুলে নিয়ে যেতে পারবেন, বাকি টাকা দিয়ে তুলে নেবেন। ঠিক আছে, আই থিঙ্ক ক্লিয়ার হয়েছেন। যদি আপনি বাসায় বসে নিতে চান সেক্ষেত্রে ফুল বিকাশ করে দিতে হয়, একটু টাইম বেশি লাগে, 4-5 দিন টাইম লেগে যায়। ঠিক আছে, আর যদি আপনি ক্যাশ অন ডেলিভারিতে নেন তাহলে শুধুমাত্র 500 টাকা বিকাশ করেই ফুল প্রোডাক্টটা নিয়ে নেবেন এবং টাকা দিয়ে ফুল প্রোডাক্ট ফুল পেমেন্টটা করে দেন হচ্ছে নিয়ে নেবেন। আচ্ছা হ্যাঁ আপু, আমি জুই আপু আমি এখনই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা প্রথমে আজ আর ঢাকার ভিতরে যারা আছে 70 টাকা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রথমে আমি দেখানো শুরু করি, আমি প্রথমে পরে আছি একটা মিন্ট কালারের, মানে লাইট একটা স্কাই, মানে এই স্কাইয়ের নিচে কোনো লাইট হয় না, ক্যামেরায় একটু ডার্ক থাকতে পারে, স্কিপ করবেন। খুব সুন্দর একটা মিন্ট লাইট একটা স্কাই কালার, ক্যামেরায় এক্স্যাক্টলি আমার কাছে মনে হচ্ছে ক্যামেরায় বোঝা যাচ্ছে, সুন্দর একটা লাইট। সো এই লাইটটাই আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে খিমারের উপরের পোর্শনটা, যেটা বুকের উপরে থাকে, আমি এখানে বেঁধে রেখেছি। ঠিক আছে, আমি একটু খুলে দেখাই। এই যে এরকম হচ্ছে খিমারের বুকের পোর্শনটা, যেটা দিয়ে আপনারা হচ্ছে নিকাব করবেন। আমি এখানটায় বেঁধেছি, মুখ খোলা যারা রাখেন তারা হচ্ছে এইভাবে রাখবেন, আর যারা হচ্ছে মুখ ঢেকে পড়েন। আবায়া এনেছি মা নাহার সামসুন, আমি তোমার কাছ থেকে আমার অনেক ধন্যবাদ আন্টি, অনেক ধন্যবাদ। আচ্ছা 50টা দোষী, না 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 50টা কেন আসে নাই আমি এটা দেখবো। আচ্ছা এবার আমি পিছনে চলে যাই, এবার দেখো হচ্ছে ফুল লেন্থের খিমার। এইটা কালারফুলের প্রথম, এইটা কালারফুলের প্রথম কিন্তু এসছে। ঠিক আছে, এর আগে খিমার এসছে, বাট ফুল লেন্থের কটন খিমারগুলো কিন্তু আমরা আনিনি, কারণ সবসময় শুধু রিকোয়ারমেন্ট ছিল আপু ফুল লেন্থের গুলো আনো, ফুল লেন্থের যেন স্কার্ট আলাদা করে পরতে না হয়, খুব সুন্দর করে যেন বাইরে চলে যেতে পারি, একেবারে পর্দার জন্য। যারা প্রপার পর্দা করেন এবং গরমের জন্য কষ্ট পান তারা চায় যে একটু খুব কটনের মধ্যে। এটা হচ্ছে আমরা নিয়েছি একেবারে সফট চায়না লিলেনের মধ্যে, কিন্তু 2-3টা কোয়ালিটি আছে, একটু বলে দিই, 2-3টা 4-5টা কোয়ালিটি আছে, বাট অনেক কষ্ট করে ঘুরে এই খুব সুন্দর পাতলা নরমটা আমরা দেখেছি, যেটা আপুদের গায়ের সাথে যেন খুব সুন্দর পারফেক্টলি পরতে পারে এবং হচ্ছে গরমটা কম লাগে। ঠিক আছে, সো এইটা নিয়ে নিয়েছি। আমি যেটা পরে আছি সেটা হচ্ছে খুবই সুন্দর একটা মিন্ট, একেবারে লাইট একটা স্কাই কালার। স্লিভের পোর্শনটা একটু দেখাই তোমাদের, আমি খুব একটা হসপস স্লিভ দেইনি এটার সাথে, কারণ আমি চেয়েছি খুব সিম্পল একটা স্লিভ থাকুক। এই যে এই যে এইটার হাতটা সবার জন্য এখানে পারফেক্ট হবে, এখানে আমরা একটুখানি এই যে কাটিং করে দিয়েছি যেন কোনোভাবে এই জায়গাটা ফিটিং না হয় কারো। ঠিক আছে, এইটা আপনারা ওজুর জন্য এই পর্যন্ত ওঠাতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে জাস্ট যত হেলদি আপুই হন না কেন, খুবই সুন্দর একটা স্লিম স্লিভ দিয়েছি এখানটায়। সামনের বুকের পোর্শনটা অনেক বড় থাকবে, যেটা আপনি নিকাব হিসাবেও আটকাতে পারবেন। এবং আমাদের কালারফুলের বেস্ট সংযোজন, যেটা বেস্ট একটা সংযোজন, সেটা হচ্ছে এক্সট্রা একটা নিকাব কিন্তু আমরা দিয়ে দিই। এর কারণটা কি? এর কারণ হচ্ছে যারা মুখ ঢেকে পড়তে পছন্দ করেন তারা অনেক সময় এইভাবে পড়তে পছন্দ করেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা, আর এটার লম্বাটা হবে 50, 52, 54, 56, 58 লম্বা পর্যন্ত কিন্তু আমরা এই খিমারটা দিব। অনেকেই আছেন এইভাবে পড়তে খুব পছন্দ করেন, আমি একটু দেখাই। এই যে ভেতর থেকে এভাবে পড়তে পছন্দ করেন, সো তারা হচ্ছে প্রথমে এই নিকাবটা পরবেন, তারপরে এই খিমারের পোর্শনটা দেখেন কতটা, আমি একটু ধরে দেখাই জাস্ট কতটা সুন্দর লাগে, তাই না? এটা বুকের পোর্শনের পার্টটা তো থাকলোই, আবার ভেতর থেকে একটা আলাদা নিকাব থাকবে। এইটা আমি আপনাদেরকে গিফট দিব এটার সাথে। ঠিক আছে, এটা বড় সড়ো একটা নিকাব করে দিয়েছি, এটা যেন এক্সট্রা পড়তে পারেন। অনেকেই আছেন যে মুখটা এইভাবে ঢাকতে পছন্দ করেন না, যে দেখতে ও আচ্ছা। এখানেও কিন্তু বেল্ট আছে, যাদের টাইট লুজের ব্যাপার থাকে সেটার জন্য দিয়েছি। আর এইটা হচ্ছে, এটা তো করতে পারবিনি, বা যারা মুখ খোলা রাখেন কিংবা অনেক সময় এটা এভাবে বেঁধে ভিতর থেকে আবার নিকাবও করতে পারবেন, এই জন্য আলাদা করে কষ্ট হলেও কিন্তু আমি আলাদা করে একটা নিকাব দিয়ে দিয়েছি। কালার আছে, অনেকগুলো কালার আছে, আমি দেখাবো একটা একটা করে। এইটা প্রথমে দেখিয়ে ফেললাম, একটু সজীবকে আসতে বলো না, আমি না এত কথা বলতে পারবো না। প্রিন্টটা একটু দেখাই, একটু প্রিন্টটা আগে দেখে নেন। এটা হচ্ছে স্কাই কালার, মানে লাইট কালারগুলো ক্যামেরায় ধরলে ক্যামেরাটা কাঁপে। হ্যাঁ একটু দেখাই, একটু প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। এই যে ফুল লেন্থ,
ফুল লেন্থ 52, 54, 56, 58 যারা বোরখা পরেন বোরখা অনুযায়ী নেবেন, ঠিক আছে? আপনার ভাবতে হবে না যে মাথা থেকে কত আসবে, এত টেনশন আপনি নেবেন না। আপনি যেটা নেবেন সেটা হচ্ছে আপনি যে লম্বার বোরখা পরেন, কিংবা যদি বোরখা না পরেন আপনি আপনার হাইটটা বলবেন, ঠিক আছে? হাইট বলবেন। আর তাছাড়া এটা যদি একটু ছোট বড় কারো হয়ে যায়, বড় হলে তো একটু অল্টার করতে হয় অবশ্যই, বড় হলে তো পরা যাবে না, যদি ছোট হয় তবে চিন্তা করবেন না। যদি 52 নিয়ে দেখেন যে না আপনার আসলে 54 নিলে ভালো হতো, তারপরেও আপনি পড়তে পারবেন। কস হচ্ছে এটা খিমার, এটা বোরখা না, যে বোরখার মতো যে একদম স্কোয়ার ছোট চিপা সেরকম না, প্রচুর ঘের। এই ঘেরটা আমি একটু দেখিয়ে দেই, দেখেন ঘের, ঘের আই থিঙ্ক ক্যামেরায় আসবে না, সজীবের পাশে ধরো একটু ঘেরটা দেখাই আপনাদেরকে। ঘের ওইখানে আসলে কি আসবে, একটু ক্রস করে ধরো, তাহলে ঘেরটা বুঝতে পারবে। প্রচুর ঘেরের হচ্ছে থাকবে এই খিমারটা। সো প্রচন্ড পরিমাণ কাপড় লাগে, প্রচুর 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 খাটনি এটা করতে। তারপরও প্রাইস রেঞ্জ মাত্র, কালারফুলের বেস্ট প্রাইস রেঞ্জ মাত্র 1350 টাকা। এটা মাথা নষ্ট করা আমি জানি, এই কারণেই হচ্ছে সোল্ড আউটটা খুব দ্রুত হয়ে যায়। জাস্ট ছবি পোস্ট করেছি, আলহামদুলিল্লাহ সোল্ড আউট হয়ে যাচ্ছে সব। এইটা হচ্ছে লাইট স্কাই কালারের মধ্যে মিষ্টি কালার, ব্ল্যাক এবং হোয়াইট দিয়ে প্রিন্ট, খুবই ক্লাসি প্রিন্ট নিয়েছে আমি, যেন সব টাইপের আপুরাই পরতে পারেন, সব জায়গায় পরে বের হতে পারেন, ঠিক আছে? মানে এমন কোনো মানে বেশি চক্রা বাকরা, বেশি দেখতে কোনো বেশি ডিপ ওরকম কিছু না, খুব সোবর লাইট, বডি শো করবে না। এত সুন্দর একটা লং খিমা, যেটা বডি মেজারমেন্ট করা, লং মেজারমেন্ট করা, আর বডিটা কিন্তু ফ্রি। বডিটা যারা যত বেশি হেলদি হন না কেন, কোনো টেনশন নেই। এই যে একটু ধরো, এইটা হচ্ছে খিমারটা, ব্যাক পোর্শনটা একটু দেখাই, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। সো যারা বাইরে যান খুব সুন্দর পর্দা করে, তারা খুব সুন্দর করে এগুলো ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর ক্ষেত, অনেক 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 সুন্দর। আই থিঙ্ক দেখানো শেষ, আমি চলে যাবো নেক্সট কালারে, কারণ কালারগুলো আমি দ্রুত করে দেখিয়ে ফেলবো। আচ্ছা, ক্লিয়ার না কি কাপড় আপু, একেবারে 100% কটন লিলেন, যেটা সফট লিলেন, আমি বলবো সফট লিলেনের কারণ হচ্ছে লিলেন কিন্তু একটা মোটাও হয়, এটা একটু বুঝে নেবেন আপনারা। এটা একেবারে যে সফট কাপড়টা, যে খেলে কাপড়টা সেইটা, এবং খুবই পাতলা, ঠিক আছে? খুবই পাতলা হবে। এটা আমি নিয়েছি গরমের জন্য, কারণ এটা আমি খুঁজে পাই না সহজে। হ্যাঁ, প্রাইসটা বলে দিয়েছি 1350 ফুল লেন্থ, এবং এটার সাথে নিকাব একটা এক্সট্রা গিফট থাকবে, ঠিক আছে? ম্যাচিংটা গিফট থাকবে। আমি দূরে যাই, দূরে গেলে আপুর আসলে বুঝতে পারে যে এইটা কিরকম হবে। এই যে সাইড পোর্শনটা দেখেন, সাইড পোর্শন, পিছনের পোর্শনটা, এবং স্লিভটা দিয়েছি আমরা হচ্ছে এই যে, এইটা হচ্ছে স্লিভসটা। ওকে ওকে, আচ্ছা এরপরে দাও আরেকটা দেখিয়ে দিচ্ছি আপু। লেন্থে বলে দিয়েছি, লেন্থ হচ্ছে 52, 54, 56 এবং 58। 52, 54, 56 এবং 58 লেন্থে তোমরা পেয়ে যাচ্ছ এই ফুল লেন্থের খিমা, ঠিক আছে? এটা যার যার মাপ অনুযায়ী তুমি নিয়ে নিবে। আপু 52 সাইজ কি টেলারকে দিয়ে 50? হ্যাঁ ইয়েস, এটাই বলতে চাচ্ছি। এটা কিন্তু আমি একটু দেখিয়ে দিই নিচে, কারণ এটা নিচের কাটিং, এখান থেকে জাস্ট নিচে থেকে 2 ইঞ্চি করে কাট করে নেবে, খুবই ইজি। সো মিস করা যাবে না এটা, কারণ 52, 54, 56 লেন্থে কিন্তু খিমার আছে না, খিমার আমরা সামনে সর পিছনে লং দেখতে দেখতে চোখটা পচে গেছে। সো এখন আমি চাচ্ছি যে একদম পুরো ফুল লেন্থে পরবো, আর প্রচুর সুন্দর লাগে। মানে এটা পরলে না ফুল বোরখা, তো সো এত বেশি কমফোর্টেবল, এত বেশি কমফোর্টেবল। আমরা নিচে যে কোনো ড্রেস সালোয়ার যে যেরকম আমরা পরি সেভাবে পরে আমরা বাইরে যাব, যেন আমাদের পর্দার জন্য কখনো পা উঁচা করলে বা কিন্তু সাইড উঁচা করলে যেন একটু দেখা না যায়, ঠিক আছে? আমরা তো হাত রাস্তায় উঠে তো নিশ্চয়ই হাত মাথার উপরে দিয়ে চুলকে সারাক্ষণ চুলকাবো না, সেটা করলে তো বোরখারও একটা প্রবলেম হয়, তাই না? সো এগুলো আমরা নিচে তো অবশ্যই কিছু একটা সালোয়ার বা কিছু আমরা পরবো, যেমন আমাদের পা বের হলে যেন না দেখা যায় সেভাবে আমরা চলবো। আচ্ছা এইটার সাইড পোর্শনটাও একটু বারবার দেখিয়ে দিচ্ছি, সাইড পোর্শন এই যে কর্নার পোর্শনটা। আর এইটার ব্যাপারে একটু বলি, হাত উঁচু করলে দেখা যাওয়ার যে বিষয়টা এটা একটু বলে দিই, কারণ এটা প্রচুর ঘের থাকে, লাইক এখানে প্রচুর ঘের, যার কারণে হাত উঁচা করলে আপনি কিন্তু আপনার যে গা দেখার যে বিষয় সেটা দেখা যাবে না। তবে অবশ্যই সাইড থেকে একটুখানি হয়তো হালকা সালোয়ারটা একটু শো করতে পারে একটুখানি, যদি আপনি অনেক বেশি হাত উঁচু করেন, ঠিক আছে? এরকম করে যা সারাক্ষণ যদি রাস্তায় এরকম করতে থাকেন সেক্ষেত্রে, তাছাড়া কখনোই, এটা একটা বড় ঘের ড্রেস, সো এটা পরলে আপনার পুরো ফুল পর্দার কাজটাই হবে। অবশ্যই নিচে সালোয়ার কিংবা আমরা চুড়িদার যে যেভাবে আমরা পরি সেটা তো অবশ্যই পরবো। আর এটা হচ্ছে ফুল লেন্থের, চলে যাই নেক্সট কালারে, বেশি কথা না বলি। হ্যাঁ
আচ্ছা ওয়ান কে চলে এসেছে আপুদেরকে আপুদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ওয়ান কে আপুরা যারা আছেন তাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাইট মিন্ট কালারটা, যেটা প্রিন্টটা হচ্ছে মিষ্টি মিষ্টি কালার কম্বিনেশন করা হচ্ছে। এটা ফুল লেন্থে অর্থাৎ 52, 54, 56 এবং 58 লেন্থের হচ্ছে খিমার, প্রচুর ঘের আমি দেখিয়ে দিচ্ছি ফ্রন্ট ব্যাক। আচ্ছা এরপর চলে যাই নেক্সট কালারে, দাও এইটা পরি। ওমাগো এটা কি সুন্দর, প্রত্যেকটা আমি বিশ্বাস করি আজকের কালেকশন গুলো, আজকের কটন খিমার গুলো প্রত্যেকটা আপুর পছন্দ হবে, আমি এটা বিশ্বাস করি। কারণ এত সুন্দর প্রত্যেকটা আমি নিয়েছি, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। এরপর আমি চলে আসি এই সুন্দর কালারটা, এটা সুন্দর না আমার, মানে দেখার সাথে সাথে লোভ হচ্ছিল। আচ্ছা এইটা হচ্ছে একেবারে বিস্কিট কালারের মধ্যে, যেটা হচ্ছে গোল্ড কালার বলবো আমি, মানে গোল্ড বলবো না কি বলবো, মানে কি সুন্দর একটা। হ্যাঁ দাম কিন্তু 1350, ফুল লেন্থের লং খিমারগুলো দাম 1350। এইটা হচ্ছে বুকের পোর্শনটা, এটার নিকাব দাও, এটার সাথে আমি আলাদা করে একটা নিকাব দিব, ঠিক আছে। এটা এত সুন্দর একদম, মানে এটা হচ্ছে গ্রিনিশ টাইপের একটা বিস্কিট কালার, মানে খুবই সুন্দর, যেটা ক্যামেরায় দেখতে পাচ্ছ এক্স্যাক্ট কালারটাই দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ যে আমাকে ক্যামেরা আজকে কালার মানে খুব ই করছে না, ঠিক আছে। আমাদের শোরুম হচ্ছে হাউস 36 রোড 5 ব্লক বি রামপুরা বনশ্রীতে, ঠিক আছে। আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে জেনে একটু চলে আসবে, 1350 টাকা মাত্র। ইয়েস এই মেকআপটা আমি আলাদা গিফট দিচ্ছি। এবং লেন্থটা দেখো, এই যে লেন্থটা দেখো, ফুল লেন্থে পাবে অর্থাৎ 52, 54, 56 এবং 58 লেন্থে খিমার পেয়ে যাচ্ছ। যারা হচ্ছে খুব সুন্দর পর্দার জন্য সব সময় নতুন নতুন কালেকশন করতে চাও, অবশ্যই এটা মিস করা যাবে না। অবশ্যই এটা দাও সজীব, এটা দাও, এই যে ঘের আসে না ক্যামেরায় আসলে, ঠিক আছে, ঘের ক্যামেরায় আসে না, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটার ঘেরটা আমি একটু দেখাই দিই, এই যে ঘেরটা একটু দেখেন আপনারা, প্রচুর তুমি ধরো নাহলে আমি ঘের দেখাইতে পারবো না, অনেক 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 বেশি ঘের। প্রাইস হচ্ছে 1350 টাকা। কি হচ্ছে ভাই? আচ্ছা আপু, জুই আপু আপনি ফোন নাম্বার দিয়েছে এখানে, আচ্ছা স্ক্রিনশটটা নিয়ে নাও, নিয়ে আপু এখানে কেউ নাম অ্যাড্রেস দিবেন না, হ্যাঁ আমাদের পেজে দিবেন, মানে মেসেঞ্জারে দিবেন, ওকে। আচ্ছা এইটা হচ্ছে ফুল লেন্থের খিমার, এটার সাথে তো খিমারের উপরের বুকের পোর্শনটা থাকবে, তার সাথে আপু কিন্তু তোমাদের জন্য একটা নিকাব দিয়ে দিবে। নিকাবটা তোমরা প্রথমে পরে, নিকাবটা প্রথমে পরে দেন হচ্ছে তোমরা খিমারটা পরলে কিন্তু বেশি সুন্দর লাগে। সো এই নিকাবটা দিয়ে এভাবেও করতে পারো, যারা মুখ ঢাকো তারা পুরা অবশ্যই এইটা নিবে, আর তারপরে হচ্ছে এইটা। আচ্ছা আমি না সবাইকে তুমি করে বলি, অনেকে রাগ করতে পারে, একা আন্টিরাও আছে। আচ্ছা আম্মুদের তো তুমি করেই বলি, আন্টিরা কেন রাগ করবে, নিশ্চয়ই করবে না, আমার আম্মাকে আমি তুমি করেই বলি, ঠিক আছে, বড় আপুকে তো তুই বলি, তো এখন তার তুই বলতে পারছি না সবাইকে। আচ্ছা সব আমার বড় আপু ছোট আপু, ঠিক আছে, সব আমার বোন, আর যারা আন্টি আছে সব আমার মা। আচ্ছা ওকে আপু, নামাজের বোরখাগুলো আলাদা আপু, এগুলো বাইরে যাওয়ার, এক কালার আসবে আপু, এগুলো প্রিন্ট, ঠিক আছে। আচ্ছা এবার ঘেরটা আমি দেখাতে, লেন্থটা কি বলেন? ও আচ্ছা আরেকটা ব্যাপার, অনেকে উঠে যাওয়ার কথা বলছেন, যে উঠে যায় কি না আপু, উঠে কি করে যাবে এত ঘেরের জিনিস, এই যেভাবে দেখেন। আচ্ছা সাইড থেকেই দেখাই, দেখেন দেখা যায় কিছু? কখনোই না, কারণ হচ্ছে এটা ঘেরটা দেখেন একটু, জাস্ট কত ঘের। সো ঘের বেশি হলে কিন্তু প্রোডাক্টটা এত বেশি উপরের দিকে উঠে যায় না, এটা একটু খেয়াল রাখবেন। যদি আমার শর্ট হয় তখন আমি, যখন আমাদের জিনিস শর্ট হবে তখন কিন্তু এটা যখনই উঠাবো তখনই একদম পুরো বডি সব উঠে যাবে, তাই না? আমরা আমরা যখন বাইরে বের হব, এই যে একেবারে ফুল লেন্থ, ঠিক আছে, লেন্থটা কিন্তু ঠিক থাকবে,
যার 52 54 56 58 যে লম্বাগুলো বোরখা আপনারা পরেন সেই অনুযায়ী আপনি অর্ডারটা করে ফেলবেন, ঠিক আছে? সেই অনুযায়ী অর্ডার করবেন এবং প্রিন্টটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা পোড়া বিস্কিটের মধ্যে খুবই সুন্দর লাইট স্কাই, লাইট হচ্ছে পিচ পিচ কালার এবং তার সাথে হচ্ছে চকলেট কালার ব্ল্যাকের কম্বিনেশন। প্রিন্টটা অসম্ভব সুন্দর, আমি অনেক কষ্ট করে এই প্রিন্টগুলোকে ম্যানেজ করেছি আপনাদের জন্য। এক কালার আজকে নেই আপু, শুধুমাত্র আজকে। আপু কি দেখাও মাথা নষ্ট হয়ে যায়, আসলে সত্যি মাথা নষ্ট করা হচ্ছে এই খিমারগুলো। সো এই খিমারগুলো আমরা মিস করবো না। এটা আমি যে কোনো জায়গায়, আমি মনে করি এটা আমি যদি একটু হয়তো শপিং মলে যাব আমি এটা পরেও যেতে পারবো, এত সুন্দর এত স্মার্ট লাগবে। সো আমরা ড্রেস পরেই যে শুধু স্মার্ট হতে পারি, আমাদের খিমারের কালেকশনগুলো অবশ্যই অবশ্যই সবার নিতে হবে, কারণ এত সুন্দর। সো আমরা এগুলো পরেও কিন্তু বাইরে খুব সুন্দর করে বাইরে চলে যেতে পারি, ঠিক আছে? এই যে আমি একটু সাইড পোর্শনটাও দেখাচ্ছি, সাইড এই সাইডটাও দেখাই, এই যে সাইড পোর্শন, ওকে। আর এইটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা। আমি এটা নিকাবের যে অংশটা সেটা আমি মাথায় দিয়েছি, আপনারা চাইলে নাক মুখ ঢাকবেন কিংবা চাইলে প্রথমে এটা দিয়ে করবেন। আমি আর একবার একটু দেখিয়ে দিচ্ছি যে এইটা আপনারা কিছু করবেন না, এটা এভাবে রেখে দেবেন, হ্যাঁ এটা রেখে দেবেন। আর আপনি হচ্ছে প্রথমে খিমার পরার আগে এটা দিয়ে নিকাব করবেন, নিকাব করার পরে তারপরে হচ্ছে এটা এভাবে রেখে দেবেন। আমার কাছে এটা বেশি ভালো লাগে পড়লে, একটু দেখাই, হ্যাঁ এই যে দেখেন এই এভাবে বের হবেন, খুব সুন্দর লাগবে, ঠিক আছে? খুবই সুন্দর। সামনে বুকের পোর্শনটা নড়লো চললো না, এটা থাকলো, পর্দার বেস্ট কাজটাও হয়ে যাবে। সো এইটা থাকবে, তারপর হচ্ছে নিকাবটা আপনারা পরবেন। আর খুবই সুন্দর করে আমি এখানে বেল্টও দিয়ে দিচ্ছি, যাদের যদি লুজ ফিটিং কিছু লাগে সেই ক্ষেত্রে আবার বেঁধেও নিতে পারবেন ভিতর থেকে। এটা গিফট যাবে, ঠিক আছে? এটা এটার সাথে গিফট যাবে, প্রাইস 1350। দুটো কালার দেখিয়ে ফেললাম, একটা লাইট একটা মিন্ট, আর এখন দেখাচ্ছি হচ্ছে একটু গ্রিনিশ বিস্কিট টাইপের, তাই না? গ্রিনিশ বিস্কিট, কি বললো, ঘাড়ে ব্যাগ, ঘাড়ে ব্যাগ বলতে ও কাঁধে যে ব্যাগ, কাঁধে ব্যাগ। আমার তো আপাতত এই জায়গাটা দাও, এটা দাও, এই যে এই যে এখানে একটা ব্যাগ দেখতে পাচ্ছি, আচ্ছা বড় ব্যাগ আছে সেটাও কি পড়ান, আচ্ছা আমি ওকে। আচ্ছা ইয়ের কাঁধের কাঁধের ব্যাগটা, এই যে দেখেন আমি একটা কাঁধের ব্যাগ নিয়েছি, দেখেন সরত, এটা কি বোঝা যাচ্ছে কিছু কাঁধের ব্যাগ নাতে প্রবলেম হচ্ছে? আচ্ছা একটু দেখো তো তোমরা, আমি নিজে দেখতে পাচ্ছি না, কাঁধে আমি ব্যাগ নিয়েছি, সো কোনো রকম প্রবলেম আছে কিনা? আই থিঙ্ক কোনো প্রবলেম নেই, ঠিক আছে? আমরা কাঁধে ব্যাগ নিতে পারবো না কেন, কারণ এখানে তো অনেক কাপড়, তুমি কাঁধের ব্যাগে প্রবলেম হবে না। যখন এখানে কাজ কাপড় কম থাকবে তখন হচ্ছে কাঁধের ব্যাগে প্রবলেম হয়, এটা একটু বুঝিয়ে দিলাম। কাঁধের ব্যাগে তখনই প্রবলেম হয় যখন হচ্ছে কাপড় কম থাকে, এখানে ঘের প্রচুর, ঠিক আছে? ঘের প্রচুর, একটু দেখো। সো মানে কাঁধের ব্যাগে প্রবলেম হওয়ার কথা না, ওকে। আবার ব্যাকপ্যাকও নিয়ে আসছে আরেকজন দেখানোর জন্য, আপু ব্যাকপ্যাক পরেন, হাল্লা রে আমার এই দেখো দেখতেছো। আচ্ছা দেখো এইটা নিকাবটা শেষ করছি, এইটা হ্যাঁ স্ক্রিনশট দিয়ে দাও, 52 54 56 এবং 58 আপুদের জন্য আজকে, তবে সবার জন্য হয়তো বা সবগুলো দিতে পারবো না, কারণ হচ্ছে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, দ্রুত করে ইনবক্স করতে হবে। 1350 ফুল লেন্থের 52 54 56 এবং 58 আপুরা অর্ডার করবেন। যদি কারোটা একটু ছোট হয় 58 আপুরা 56 সাইজ নিয়ে নেবেন, আর 56 আপুরা 54 থাকলেও নিয়ে নেবেন, ট্রাস্ট মি হয়ে যাবে, বিশ্বাস করেন, ঠিক আছে? হয়ে যাবে, একটুখানি ছোট বড় কোনো প্রবলেম হবে না, যেহেতু খিমার যদি একটু ছোটও হয়ে যায় প্রবলেম হবে না। প্রচুর ঘের, প্রচুর ঘের এবং খুব সুন্দর, এটা পরার পরে আসলে ডিফারেন্ট একটা লুক চলে আসে। চলে যাই নেক্সট কালারে, হ্যাঁ আনবো আপু এক কালারে আনবো, 5'2" হাইটের জন্য তুমি 52টা নিয়ে নাও আপু, 54 নেওয়া যায়, হেলথ বেশি হলে 54 নিয়ে নিও আপু, আর যদি স্লিম হও তাহলে 52 সাইজই নিয়ে নিও। আচ্ছা এরপর এখন একটা ফাটাফাটি কালার করবো, প্রত্যেকটা কালার খুব সুন্দর, কোনটা রেখে কোনটা পরি, মানে কোনটা রেখে কোনটা নিবো, এরকম আসলে একটা আপুদেরকে কি বলবো, আমার নিজেরই কনফিউশন দূর হয় না। স্লিভের ব্যাপারে আচ্ছা এইটা একটু দেখে নিচ্ছে, বাট এটাও সুন্দর, অনেকগুলো কালার এসছে আজকে, তাই না? দুইটা আমি দেখালাম, কয়টা এখন? দুইটা শেষ, দুইটা একটু রেডি রাখো, আপুদেরকে লাস্ট একটু দেখিয়ে দেবো, ওকে। এখন আমি যেটা পড়েছি সেটা হচ্ছে একেবারে বেবি পিঙ্ক,
বেবি পিঙ্ক, কোনোটাতেই কিন্তু বডি শো করবে না 100%, ঠিক আছে? আপু কালো কালার হবে, দেখাবো, কালোটাও দেখাবো, খুব সুন্দর। এটা বেবি পিঙ্কের মধ্যে নেভি ব্লু এবং লাইট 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 কম্বিনেশন করা, দেখো খুব সুন্দর। সো যারা বেবি পিঙ্ক, এবং হাতাটা আমি একটু দেখিয়ে দিই, স্লিভের পোর্শনটা আমরা অল্প একটু কুচি দিয়েছি, ছোট্ট কুচি, যেন খুবই কমফোর্টেবলি পরতে পারি আমরা। হ্যাঁ, খুব বেশি হসপস হাতা দিইনি এখানে, যেহেতু অনেক কাপড় থাকবে, অনেক বড় লেন্থেও বেশি থাকছে, সো আমরা যেন কমফোর্টেবলি পরতে পারি, আরাম করে পরতে পারি, ঠিক আছে? এই জন্য হচ্ছে এই বেবি পিঙ্ক কালারটা। অনেক কাপড় আছেন লাইট কালার পরতে অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি ভালোবাসেন, সেই ক্ষেত্রে আমরা বেবি পিঙ্ক কালারটা নিয়ে নেবো। এটার ইয়েটা দাও, নিকাবটা। আচ্ছা, এইটা হচ্ছে নিকাবটা। সো নিকাবটা আমরা পরে, এটা আলাদা নিকাব, গিফটগুলো কিন্তু সবগুলোর সাথেই যাবে, এই গিফটটা সবগুলোর সাথেই যাবে আলাদা। এইটা বুকের পোর্শনে দেখো কত, আমি মাথার উপরে উঠিয়েছি, দেখো কতখানি পর্যন্ত বুকের উপরে যে পার্টটা সেটা আছে, আর ফুল লেন্থে 52, 54, 56, 58 আমি সাইড করে দেখাই কতখানি ঘের, 52, 54, 56 এবং 58, আমি দূরে দাঁড়াই যেন তোমরা ফুল ভিউটা দেখতে পাও, যেটা আসলে কতটা কতটা বেশি সুন্দর। মানে ওরা দেখে বলছে যে আব্বু অনেক ভালো লাগছে, আমি জানি না ক্যামেরায় তোমরা কতটা বুঝতে পারছো, এটা ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, কারণ একটু আজকে একটু অন্ধকার আছে, এই পাশটা আলোতে একটু প্রবলেম। আচ্ছা আপু, কাপড় ম্যাটেরিয়ালটা বলে দিচ্ছি, ম্যাটেরিয়াল হচ্ছে 100% সফট লিলেন, যেটা লিলেন কিন্তু কয়েকটা মানে ম্যাটেরিয়ালের মধ্যেই কিন্তু ডিফারেন্ট আছে, এইটা একেবারে পাতলা, আমি আই থিঙ্ক বুঝতে পারছেন যে কতটা হালকা একটা ম্যাটেরিয়াল নিয়েছি, একেবারে সফট কটন, ঠিক আছে? সফট কটন, কারণ এটার মধ্যে একটা মোটা আছে, ওটা আমার ভালো লাগে না, এটা হচ্ছে সফটটা। লেন্থে থাকবে 52, 54, 56, 58 খিমার, এটা কিন্তু সামনে শর্ট, পিছনে লং, সাইড দিয়ে ঝুলবে, সামনে শর্ট, ওই খিমার না, খিমারটা একটু দেখে নেন, একদম ফুল লেন্থের খিমার, আপনার যে বোরখা আছে সেই বোরখা অনুযায়ী আপনি এটা নেবেন, ঠিক আছে? এখানে অর্ডার করবেন আপনার বোরখা অনুযায়ী, কিংবা আপনি যদি না জানেন আপনি কত লম্বা চান, সেক্ষেত্রে শুধু হাইটটা বলবেন, ঠিক আছে? হাইট বললে ওরা বলে দিবে আপনার কোনটা লাগবে। চলে যাই নেক্সট কালারে, অনেকগুলো কালার দেখাতে হবে যেহেতু। আচ্ছা, এটা হচ্ছে পিঙ্কিশ কালারটা, আমি তাহলে এর আগে যে তিন দুটো কালার দেখেছি ওটা আমি রিপিট আরেকবার সামনে শো করছি, নাকি পরে দেখাবো? আচ্ছা ঠিক আছে, পরে দেখাই দেবো। আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালারটা, থ্যাংক ইউ সো মাচ আপু। প্রাইস কিন্তু বলে দিয়েছি, প্রাইস মাত্র 1350-এর এই ফুল লেন্থের গুলো পাবেন, 1350-এর এই ফুল লেন্থের। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, সিম্পল একটা স্লিভ দিয়েছি আমি, আর এইটা হচ্ছে 1350 ফুল লেন্থ, ফুল লেন্থে হচ্ছে 1350, ওকে? 52, 54, 56 এবং 58, পিছনটাও একটু দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর, ওকে? আচ্ছা, এরপর চলে যাই নেক্সট কালারে, নেক্সট কালারে অবশ্যই আমি বোরখা, বাদ বোরখা কেন, আমি নিচে জামা পরে পরে দৌড় দিব, নিচে একটা সালোয়ার পরে নেবেন শুধু, ঠিক আছে? বা নিচে আপনি যাই পরেন, বাসার যে জামা কাপড় আছে সেটা পরে চলে যাবেন। আপু এগুলো যারা আসলে পরে, সত্যি কথা, তারা আসলে বোঝানোর কিছুই নাই, খালি দেখবে আর নিবে, আমি জানি, কারণ বোঝার দরকার নাই, হ্যাঁ, যে জানে যে এমনি আপু এগুলো আমার দরকার, কারণ এগুলো অনেকদিন হলো আমাকে মেক করে বলতে হচ্ছে, সব আপুরা এসে এসে বলে আপু আমাকে এভাবে বানিয়ে দাও, ওভাবে বানিয়ে দাও, আমি বলেছি আচ্ছা করবো, কিন্তু আসলে খরচ অনেক বেশি পড়ে, খরচ অনেক বেশি পড়ে, কিন্তু আমার ওই যে একটাই অভ্যাস, দামটা কমে দিতে হবে আপুদেরকে, সেই জন্য লেট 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 হয়, লেট হয়, অনেক আপুদের রিকোয়েস্ট, আপু ফুল লেন্থে আনো, ফুল লেন্থ, যেন স্কার্ট আলাদা করে লিলেন খিমারে আমার পড়তে না হয়, ঠিক আছে? আচ্ছা, এটা তাহলে শেষ, চলে যাব আর একটা কালারে, এইটা এখন চলে যাব কালো, কালো কালোর মধ্যে একটা সুন্দর প্রিন্ট দেখাবো, চট করে দাও পরে থেকে, এরপরে তো আবার আবার আরেকটা কালার আসছে। আচ্ছা, ফোন করে কিন্তু অর্ডার প্লেস করা যাবে, দেখো একটা ফোন নাম্বার আছে, দুইটা ফোন নাম্বার দিয়ে দিয়েছি আপুদের জন্য, দুইটা ফোন নাম্বার, সবটি কালারই সুন্দর, ওকে? দেখো কালো রঙের টা কি, তোমার কাছে সবগুলোই ভালো লাগছে সুন্দর, দেখো এইটা হচ্ছে কালোর মধ্যে, এইটা একটা মানে এত সুন্দর পাতাটা,
এই যে ছোট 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 একটা পাতা, ছোট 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 একটা পাতা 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 পাতা, এই যে মানে হালকা চকলেট চকলেট কালার দিয়ে, হয় না? কালোর মধ্যে অনেক বেশি চকড়া বকড়া ওরকম খুব বেশি ভালো লাগে না আমার কাছে। একটু ক্লাসি, একটু দেখতে খুব সোবার কিছু সবসময়ই ভালো লাগে। সো এইটা, এটাও আমি বুকের পোর্শনটা নিয়েছি, আর লেন্থে চলে যাই। 52, 54, 56, 58 তে এই খুব সুন্দর খিমারটা আমরা নিয়ে নিতে পারি আজকে কালারফুল থেকে। প্রাইস মাত্র 1350 এবং ম্যাটেরিয়াল হচ্ছে একেবারে ধামাকা সফট লিমের লিলেন, যেটা সেই লিলেনটা, কারণ এটা হচ্ছে একেবারে পাতলাটা, একটা আছে অনেক মোটা, ঠিক আছে, মানে কটনের থেকেও গরম ওইটা। সো ওইটাকে সবাই স্কিপ করবেন, কারোর যদি অভিজ্ঞতা থাকে লিলেনের যে লিলেন ভালো না, ট্রাস্ট মি এটা নিয়ে দেখবেন কতটা ভালো, ঠিক আছে। তারপর আমাকে জানাবেন যে আপু তুমি সত্যি কথা বলছো এত নরম কেন কাপড়টা। আচ্ছা, এইটা হচ্ছে লিলেনটা, যেটা লেন্থটা হবে আপনাদের বোরখার অনুযায়ী, ঠিক আছে। আপনারা মাথা থেকে ধরবেন না, আমার মাথা থেকে কত ইঞ্চি, এখান থেকে কত, এটা ধরবেন না। আপনি লম্বায় যে বোরখা পরেন, 50 হলে 52, সরি 52 হলে 52, 54 হলে 54, 56 হলে 56 সাইজ অর্ডার করবেন। যদি একটু বড় হয়ে যায় একটু কেটে নিতেই পারবেন, সমস্যা নেই, কিন্তু ছোট হলেও পরতে পারবেন, কারণ আমরা খিমার তো শর্টও করি। সো যদি কখনো একটুখানি দেখেন যে ছোট হয়, সেক্ষেত্রে টেনশনের কিছু নাই, যেটা পরা যাবে কিনা ওরকম কোনো ইয়ে নেই, প্রবলেম হবে না, এই জন্য নিশ্চিন্তে এটা অর্ডার করতে পারবেন, ছোট হোক বড় হোক আমি করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইস, এটার সাথে কিন্তু আমি নিকাব আলাদা দিব, দাও নিকাবটা, এটার বুকে পোর্শনে যে নিকাব সেটা তো থাকবে, এটা দিয়ে আপনি নিকাবের, আর এইটা হচ্ছে আপনার বেল্টটা, এখানে যে বেল্টটা থাকে সেটাও দিয়েছি, এবং এইটা হচ্ছে আপনার নিকাবটা, ঠিক আছে। এটা এক্সট্রা একটা নিকাব থাকবে এটার সাথে, যারা এক্সট্রা নিকাব পড়তে পছন্দ করেন তারা নেবেন এটা। প্রাইস মাত্র 1350 টাকায় ফুল লেন্থের পাবেন। এই যে ঝাপসা হয়ে গেছে আপু, এটা আমি নিতে চাই, দ্রুত করে ইনবক্স করতে হবে। গোল্ডেন দেখান, এরপরে আসবে মনে হয় অন্য একটা কালার, গোল্ডেন কালারটা দেখিয়ে ফেলেছি আপু, গোল্ডেন যেটা হচ্ছে গ্রিনিশ গোল্ডেন, ওটা কিন্তু দেখিয়েছি মাত্র। অনেক সুন্দর আপি, আপু তাই আপু, শারমিন আপু থ্যাংক ইউ সো মাচ, আমার অনেক ভালোবাসার আপুরা আছে অনেক আপু, অনেক অনেক। আমি যেখানে যাই সবার সাথে দেখা হয়, সবাই বলে আমার লাইভ দেখে নেয়, তখন আমি বুঝি যে আসলে আমার আপুরা আমাকে অনেক ভালোবাসে, ঠিক আছে, অনেক ভালোবাসে। আচ্ছা, এইটা হচ্ছে নিকাবটা, এক্সট্রা একটা নিকাব, অনেক আপুর আছে নিকাবটা আগে পরে দেন হচ্ছে খিমার পরতে পছন্দ করেন, এই জন্য আমি এটার সাথে ম্যাচিংও দিয়ে দিয়েছি, যেন ম্যাচিং করে আগে হচ্ছে এটা পরবেন, কারণ যারা নিকাবি আপু আছেন, ক্লিয়ার না না একটু ওয়েট করো অসমা, এই যে এটা হচ্ছে পরার পর দেন হচ্ছে আমরা এই এই পোর্শনটা আটকে নিব, ঠিক আছে, এটা এক্সট্রা আমি দিয়ে দিয়েছি। আচ্ছা, ক্লিয়ার ক্লিয়ার না, আচ্ছা আপু 50 আছে, 59 শোনা আপু, 52 আছে, চাইলে একটু কাট করে নিতে হবে, একটু ওয়েট করি তাহলে, ক্লিয়ার না যেহেতু, ক্লিয়ার না। আমার পরে কিন্তু আরেকটা কালার আছে ব্ল্যাকের সাথে, ক্লিয়ার না হলে কি করে দেখাবো আপু, আমি নিব এটা তাড়াতাড়ি। আচ্ছা, বাকিগুলো একটু দেখিয়ে ফেলে দাও তো, যারা নতুন জয়েন করেছেন তারা দেখতে পারবে। আপু ঢাকার বাইরে যে কোনো জায়গায় দেয়া যাবে, যেখানে যেখানে সুন্দরবন আছে দেয়া যাবে, একটু ওয়েট করি তাহলে, হ্যাঁ যেহেতু ক্লিয়ার না, একটুখানি ওয়েট করি, একটু ঠিক হয়ে যাবে, আমি ঠিক করছি। ওয়াইফাই প্রবলেম হচ্ছে, যদি এটা তো প্রবলেম হয় তত বড় ব্যাপার, একটু ওয়েট করছি, হ্যাঁ হ্যাঁ আপু নেক্সট দেখাচ্ছি, ব্ল্যাকটা দেখিয়ে ফেললাম, ব্ল্যাকটা দেখিয়ে ফেললাম, লাস্ট শুধু একটা দেখাইনি আমি, না একটা দেখাইনি, এইটা ব্ল্যাকটা এখন ঠিক। ফাইজা আপু থ্যাংক ইউ সোনা আপু, আচ্ছা ক্লিয়ার না, একটু ক্লিয়ার হবে সোনা, একটু প্রবলেম হচ্ছে, কি করবো বলো, এটা তার হাতে নাই আমাদের। আচ্ছা, এইটা কিন্তু স্লিভসটা, স্লিভ কিন্তু আমরা অল্প একটু কুচি দিয়েছি, মানে এই জায়গাটা রাবারটা অল্প, যেন সবাই সুন্দর করে পড়তে পারে, কারণ আছে না এখানে অনেক বেশি টাইট হলে প্রবলেম হতে পারে, এই জন্য আমি ছোট্ট করে দিয়েছি, যেন দেখতে ভালো লাগে, আর অতিরিক্ত এখানটায় কুচি দিইনি, এবার ঠিক আছে কিন্তু। হ্যাঁ, এইটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা শেষ করে ফেললাম। আচ্ছা, শোরুমে, আচ্ছা আপু শোরুমে চলে আসবেন সবাই। আচ্ছা, এরপর চলে যাই নেক্সট কালারে, নেক্সট কালার ব্ল্যাকটা, ব্ল্যাকটা কিন্তু খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যাবে, দ্রুত করে ইনবক্স করতে হবে, ওকে চলে যাই নেক্সটে। হ্যাঁ, এরপর তুমি সবগুলো একটু দিও আপুদেরকে, সবগুলো আরেকবার দেখিয়ে দেবো, কারণ অনেক আপু কনফিউজ থাকে ওইটা কি আরেকবার দেখাবে কি না আপুর, আমি আরেকবার দেখিয়ে দেবো, আমার যত কষ্টই হোক আমি কিন্তু দেখাতে থাকি, আপুরা শুধু সাথে থাকলে আমি দেখিয়ে দেবো, সমস্যা নেই।
আসছে। ভালো হয়েছে, মানে যেটা ওদের সমস্যাগ্রস্ত মানুষ। আচ্ছা যাই হোক, এবার চলে আসি পার্পেলে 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 পার্পেলে। ও মাই গড, একটার থেকে একটা সুন্দর, একটার থেকে একটা সুন্দর। কোনটা রেখে কোনটা নিব, তাই না? আসলে কোনটা রেখে কোনটা নিব, এইটা হচ্ছে পার্পেল এবং অ্যাশ কালার কম্বিনেশন, মানে পার্পেল ব্ল্যাক কম্বিনেশন। পার্পেল এবং ব্ল্যাক, একটু প্রিন্টটা দেখো তোমরা, খুবই খুবই ইউনিক একটা প্রিন্ট। সো যারা একটু ইউনিক প্রিন্ট করতে চাও তারা অবশ্যই এই কালারটা মাস্ট নেবেন। কারণ এটার একটা ব্যাপার বলি, মানে হয় না যে খুব লাইট কালার, অনেকে মনে করে না আমি লাইট কালার নিবো না একটু ডিপ কালার নিবো, সেক্ষেত্রে পার্পেলটা কিন্তু একটু ডিপই আছে, তাই না? একেবারে ডিপ না, মানে তারপর প্রিন্টটা অসম্ভব সুন্দর। এই প্রিন্টটা পড়তে চান দ্রুত করে ইনবক্স করে ফেলবেন। এটাও কিন্তু বুকের উপরের যে পার্টটা কুচিটা, সেটা আমি একটু কুচিটা খুলে দেখাই। হ্যাঁ, কিভাবে পরব, হ্যাঁ এটাই দেখিয়ে দিচ্ছি। জাস্ট মাথাটা দিব, এই যে মাথা দিব, পরা শেষ। মাথা দিলাম, এটা হচ্ছে আমার ভিতরে অনেক সময় টাইট করার জন্য লাগে, এটা দরকার না হলে আপনারা কেটে ফেলে দিবেন, এটা আমি দিয়ে দিব প্রথমে। হ্যাঁ, এটা হচ্ছে জাস্ট মাথাটা পরলাম, আর এইটা বুকের পোর্শনের যে দেখেন কতখানি আমি দিয়েছি, এই পর্যন্ত নামবে। কারণ আমি এত ছোট করে দেই না, কারণ যারা হেলদি আপু আছেন তাদের হবে না, এই জন্য আমরা একটু রাউন্ড করে বড় করে দিয়ে রাখি অংশটা। আর এইটা হচ্ছে স্লিভের পোর্শনটা, একটু দেখাই, এটা স্লিভের পোর্শনটা, একটু দূরে যাই আগে। এই যে যারা হচ্ছে একদম স্ট্রাইপ টাইপের একটা প্রিন্ট করতে চান তারা আজকে এইটা নিয়ে নেবেন, খুব বেশি সুন্দর, খুব বেশি সুন্দর। এটা পার্পেলের মধ্যে খুবই নাইস একটা, এটা দাও পার্পেল। এটা হচ্ছে নিকাবের পোর্শনটা, এটা কাপটা, তারপরে খিমারটা পরে আমি বাইরে চলে যাব। বুকের এই পোর্শনটা আমরা আটকাবো না, এটা আমরা খোলাই রাখবো, বড় করে রাখবো, যাদের যতটুকু প্রয়োজন হয়। এটা এটা আমার কাছে মনে হয় এরকম রাখলে অনেক বেশি সুন্দর লাগে, এবং মানে পর্দার যে মূল কাজটা সেটাও হয়ে যায়। আচ্ছা, এক্ষেত্রে এইটা হচ্ছে আমি গিফট দিব আপনাদেরকে, যারা পড়তে চান তারা পড়বেন, না হলে হচ্ছে কোনো ব্যাপার না, এটা দিয়েও আপনারা নিকাব করতে পারবেন, ঠিক আছে? অনেকেই আছে। আচ্ছা, এটা দিয়েও কিন্তু, এই যে এটা দিয়েও নিকাব করতে পারবেন, ঠিক আছে? এটা দিয়েও নিকাব করতে পারবেন। সো আমি দেখিয়ে দিলাম, আর যারা মুখ ঢাকেন না, মানে মুখ ঢেকে পড়েন না, তারা হচ্ছে লং 52, 54, 56, 58। হ্যাঁ আপু, হেলদি আপুদের হবে, টেনশন করবেন না, হেলদি আপুদের হবে, কোনো টেনশন নেই। এটা হচ্ছে বুকের পোর্শনের পার্টটা, যারা যে যেভাবে পড়তে পছন্দ করেন সেভাবে পড়বেন, আমি অনেকটু বড় করে দিয়েছি। এইটা হচ্ছে খুব সুন্দর পার্পেল ব্ল্যাক, পার্পেল ব্ল্যাক, লম্বায় 52, চলে এটা দাও 52, 54, 56, 58 লম্বা আপুদের জন্য হবে, ঠিক আছে? এই যে একদম আমি বড় একদম ইয়ে থেকে দেখাচ্ছি ঘেরটা কতখানি, এইটা হচ্ছে ঘের, অনেক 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 ঘের, ঠিক আছে? মাঝে মধ্যে ফোন আসে। আচ্ছা, এইটা হচ্ছে পার্পেল ব্ল্যাক, পার্পেল ব্ল্যাক। আচ্ছা, অন্যগুলো দাও, সবগুলো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। সো প্রত্যেকটাই সুন্দর, একটা না পেলে আরেকটা অবশ্যই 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 নিয়ে নেবেন, যদি মনে করেন যে এইটা পাইনি তো আরেকটা নিয়ে নেবেন, এটা না পেলে আরেকটা নেবেন। আমাকে মনে হয় যে এর জন্য ফোন দেয়, আমার নাম্বারটা একটু তোমরা বন্ধ করে দাও। হ্যাঁ, আমি কাজ করতে পারবো না, দাও। সো আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটু বলে দিতে বলবো, ওই নাম্বারটা ব্লক, আপনারা এই নাম্বার একটু কল দেন, ঠিক আছে? আচ্ছা, এইটা হচ্ছে ব্ল্যাক কালারটা। হ্যাঁ, আর এখন নেট, ওই যে ফোন আসতেছিল আপু, চারটা কালার আমি দেখাবো। এটা হচ্ছে লাইট পিঙ্ক পিঙ্ক যে কালারটা, একেবারে বেবি পিঙ্ক ব্ল্যাক যে কয়েকটা কালার আমি দেখিয়েছি, একেবারে মিন্ট স্কাই, খুব সুন্দর মিন্ট স্কাই, হালকা একটা স্কাই। তারপর হচ্ছে এই যে গোল্ডেন বিস্কিট, যেটা গ্রিনিশ গোল্ডেন যেটা, হ্যাঁ শ্যাওলা শ্যাওলা টাইপের কালার, এটাও খুব সুন্দর। এরপর আমি যেটা পরে আছি সেটা, ওটা দরকার নেই, এই আমি যেটা পরে আছি সেটা হচ্ছে এই পার্পেলটা, পার্পেল ব্ল্যাক, খুব সুন্দর প্রিন্ট স্টাইপের মধ্যে, এটাও খুব সুন্দর। সো চারটা কালার ধরো, এই যে একটা দুইটা তিনটা, তুমি এটা ধরো, আমি এই এই যে চারটা, ঠিক আছে? টোটাল দেখা যাচ্ছে, সো চারটা না পাঁচটা, দুই তিন পাঁচটা, সো পাঁচটা হচ্ছে
আজকে লম্বা যে লং খিমার সেটা আমি দেখালাম তোমাদেরকে। লং খিমার গুলো কিন্তু সবগুলো 52 54 56 58 লম্বায় যারা আছেন সেভাবেই নিয়ে নেবেন। এবং আরেকটা ব্যাপার, যেটা যারা হেলদি, হেলদিদের জন্য কোনো টেনশন নেই, কারণ বডিটা অনেক চওড়া, অনেক ফ্রি এবং অনেক ঘেরে হাতাটাও লুজ দিয়েছে যেন সবার সুন্দর মতো হয়ে যায়। আর যারা জানেন না যে আপনি কত লম্বায় বোরখা পরেন, সেক্ষেত্রে শুধু হাইট বলবেন, ঠিক আছে? আর এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কিন্তু নিকাবগুলো ফ্রি থাকবে, নিকাবগুলো গিফট থাকবে আপুর পক্ষ থেকে, ওকে? কাপড়গুলো হচ্ছে একেবারে 100% কটন লিলেন, যেটা আরামের লিলেন, পাতলা টাইপের লিলেনটা নিয়েছি, ঠিক আছে? যেন গরম না লাগে। একটু প্রিন্টটা দেখে, এটা অসম্ভব সুন্দর একটা আনকমন প্রিন্ট, একটু স্ট্রাইপ টাইপের থাকবে, এরকম স্টাইপটা, প্রিন্টটা একটু এই টাইপের, এই যে খুবই সুন্দর ব্ল্যাক এবং পার্পেলের মধ্যে, ব্ল্যাক পার্পেল খুবই সুন্দর। সো প্রত্যেকটাই সুন্দর, যে যেটা পাননি অন্যটা নিয়ে নেবেন, ম্যানেজ করে নিয়ে নেবেন, যদি এটার এই সাইজ না থাকে যেটা থাকবে সেটা নিয়ে নেবেন, কারণ এটা আমরা প্রপার পর্দার জন্য যেহেতু নিব, সো যেই কালারটাই পছন্দ হয় যদি না থাকে অন্যটা নিয়ে নেবেন, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। আচ্ছা, সো এগুলোর প্রাইস হচ্ছে 1350 টাকা, 1350 টাকা ফুল লেন্থের এই খিমারগুলো আপনারা পাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে সবার, ইনশাল্লাহ। আপু এখানে আমরা নাম অ্যাড্রেস গুলো দিব না, ঠিক আছে সাদিয়া আপু? নাম অ্যাড্রেস আমরা দিব পেজে ইনবক্স করে, দেখেন ওখানে একটা মেসেজ অপশন আছে, এটা আমি ডিলিট করে দিচ্ছি। সাদিয়া আফরিন, হেনা আপু, কেউ যদি আপনাকে এখান থেকে মানে অন্য জায়গা থেকে ফোন করে বলে যে আপনি বিকাশ করেন, তখন তো প্রবলেম হয়ে যাবে, আপনি বুঝবেন না যে এটা কালারফুলের না বাইরের, ঠিক আছে? এই কারণে এখানে আপনি নাম অ্যাড্রেসটা দিবেন না, আমি ডিলিট করে দিচ্ছি, হ্যাঁ? আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে আপু, নিয়ে নিবে, হ্যাঁ ঢাকার বাইরেতেও দিয়ে দিব আপু, কোনো সমস্যা নেই। আমি 5টা কালার আজকে দেখিয়ে দিলাম, খুব সুন্দর করে এই লম্বার, এই লং লেন্থের খিমারগুলো আমরা নিয়ে নিব, ইনশাল্লাহ এগুলো আরও আসবে, কেউ টেনশন করবেন না যে আমি পাইনি, আমি সবসময় নিয়ে আসবো, কারণ এটা প্রচুর, আমি জানি প্রচুর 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 আপুরা চাইবে এটা, এবং এটার সাথে আমি 1 কালারগুলোও নিয়ে আসবো, সবাই যেন খুব সুন্দর করে পড়তে পারেন, ঠিক আছে? ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে হচ্ছে 70, আর ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা, হ্যাঁ? ওকে আপু, শর্ট আজকে হবে না, শর্ট, শর্টগুলো তো সবসময় তোমরা পড়ো, শর্টগুলো আমি আনবো, অসুবিধা নেই, শর্টও আনবো আপু। আমি তো এখান থেকে কনফার্ম করতে পারছি না, মডারেটার আছে, ওরা অবশ্যই আপনাদের SMS গুলো কনফার্ম করে ফেলবে। আপু তুমি অনেক ভালো, থ্যাংক ইউ সো মাচ, সবাই অনেক বেশি দোয়া করবেন আমার জন্য, আর সবার দোয়া গলাটা আস্তে আস্তে ঠিক হচ্ছে, সবাই ভালো থাকবেন, নেক্সট লাইভে আবার নতুন কিছু নিয়ে কিন্তু চলে আসবো আপু, রাগ করবো কি একটাও না দিলে, আর এসো না, আজকে যদি না পাও ইনশাল্লাহ আর একদিন আবার দিব, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? আবার দিব, কারণ এগুলো আনবো, সবসময় আসবে আপুর কাছ থেকে, আজকে